এবছর নৈশব্দের নাম গান নামে আমার একটি অনুবাদ গ্রন্থ প্রকাশিত হয়েছে, যেটি মূলত লাতিন আমেরিকার কবিতা সংকলন। আমি এখন সেই গ্রন্থ থেকে গোটা পাঁচেক কবিতা পাঠ করব। প্রথমে পড়ছি আর্হেন্টিনার অন্যতম শক্তিমান কবি আলফোনসিনা স্তোরনির একটি কবিতা, নাগর। দিগন্তের ওপারে অরণ্যে আগুন, আগুনের শিখে এড়িয়ে গধূলির নীলগায় তরিতে পালায় সোনালী ছাক শিশু, আকাশ খিলান পার হয়ে এসে নীলাভ শ্যাওলায় শুয়ে পড়ে টান টান, নিচে জেগে ওঠে অতিকায় কংক্রিট বিষণ্ণ পাতাল প্রকোষ্ঠের ওপর ভর দিয়ে অনূঢ় নগর। এর কালো পরাগ মঞ্জুরি, ঘুমঘর মিনার ক্রমে জাগে চন্দ্রেণুর প্রত্যাশায়, মাংস ছলসানো আগুনের ধোঁয়ায় দম আটকানো, গোলাপের অসংখ্য পাতার আড়ালে হারানো, প্রায় অদৃশ্য এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে যায় নাগর শহর। আমি এরপর পড়ছি চিলের একজন খুবই প্রখ্যাত কবি বিসেন্তে উইদুব্রোর একটি কবিতা, ছোট্ট কবিতা। কবিতাটির নাম সময়। ছোট্ট একটি শহর, প্রান্তরের মাঝখানে একখানা ট্রেন থেমে আছে, প্রতিটি গোষ্পদে ঘুমে অচেতন বুধির নক্ষত্র, আর জলে কাঁপে হাওয়ার পর্দা, ফল বাগানে ঝুলে থাকে রাত, ফুলে ঢাকা মিনার থেকে ছুটে আসা বৃষ্টির ঝিলিক নক্ষত্রের রক্ত ছড়ায়, সমস্ত সময় যখন তখন খসে পড়ে জীবনের উপর। আমার তৃতীয় কবিতাটি মেক্সিকো তথা মেহিকোর সেই বিখ্যাত নোবেল বিজয়ী কবি অক্তাভিও পাসের। কবিতাটির নাম বাতাস, পানি, পাথর। পানির আঘাতে পাথর ক্ষয়ে যায়, বাতাস পানিকে সরিয়ে দেয়, আর বাতাসকে ঠেকায় পাথর, বাতাস পাথর পানি। বাতাস খোদাই করে পাথর, পাথর হয়ে ওঠে পানপাত্র, পানি বয়ে যায় বাতাসের রূপ নেয়, পাথর বাতাস পানি। বাঁক বদলের পথে বাতাস গান গায়, পানি নেচে যায় কুলুকুল স্বরে, নিথর পাথর থাকে চুপচাপ, বাতাস পানি পাথর। একই অপর এবং কেউ নয়, শূন্য নামগুলোর ভেতর দিয়ে বয়ে যেতে যেতে তারা শূন্যে মিলায়, পানি পাথর বাতাস। আবারও ফিরে যাই চিলেতে। আমরা অনেকেই যাকে চিলি বলে থাকি, চিলের খুবই খুবই জনপ্রিয় শক্তিমান কবি, যিনি প্রতি কবিতার জনক বলেই স্বীকৃত, নিকানোর পাররার একটি কবিতা পড়ছি। কবিতার নাম মুদ্রাস্ফীতি। রুটির দাম বাড়ে তাই রুটির দাম বাড়ে, ভাড়া বাড়ে ফলে আর সব ভাড়া বেড়ে দ্বিগুণ হয়, কাপড়ের দাম বাড়ে ওতে কাপড়ের দাম বাড়ে পুনরায়, পেরোনোর কোনো পথ নেই, আমরা একটা দুষ্ট বৃত্তে আটকা পড়ে গেছি। অবশ্য খাঁচার ভেতরে খাবার রয়েছে, বেশি নয় তবু তো খাবার, আর বাইরে কেবল বিশাল স্বাধীনতা। চারটে হয়ে গেল আমার মনে, এবার সর্বশেষ কবিতাটা আমি পড়ে ফেলি। সেটি হচ্ছে মেক্সিকোরই আরেকজন কবি হোসে এমিলিও পাচিকো, তার কবিতা। কবিতাটির নাম দেশদ্রোহ। আমি আমার দেশকে ভালোবাসি না, এর বিমূর্ত সুষমা আমার ধরাছোঁয়ার বাইরে, তবে শুনতে খারাপ লাগলেও বলি, আমি দেশের গোটা দশেক জায়গা, কিছু মানুষ, এর সমুদ্রবন্দর, দেবদারু বন, প্রত্নকীর্তিসমূহ, ধূসর ভৌতিক জরাজীর্ণ জন্মশহর আমার, ইতিহাসের কিছু চরিত্র, পর্বতমালা আর
তিনটি কে চারটি নদীর জন্য আমার জীবন দিয়ে ফেলতে পারি। ধন্যবাদ।